হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু TecHApk অ্যানাদার ভিডিও। আমি আজকে যে অ্যাপসটা নিয়ে আলোচনা করব সেটার নাম আমি পরে বলতেছি। আসলে মূলত এটা হচ্ছে একটা ভিডিও কলার অ্যাপস। তো আমি ডেমোটা আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে বিস্তারিত দেখাবো কিভাবে সেট করবেন। তো চলুন শুরু করা যাক। তো এটা হচ্ছে আমার ডেমো। দেখুন আমি কল দিচ্ছি, কল দিলে কেমন আসে এই যে দেখতে পারতেছেন আমি কল দিয়েছি। দেখেন, আপনারা ইচ্ছা মতন ভিডিও এখানে অ্যাড করতে পারেন, আপনাদের নিজেদের ভিডিও বা সিনেমার গানের ক্লিপ। তো ভিডিও কলার টোন সিলেক্ট করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি। দেন আপনাকে টাইপ করতে হবে VYNG। দেন চলে এসছে যে এটাকে ইনস্টল করতে হবে। সফটওয়্যারটা বেশি বড় না, মাত্র 12 MB। তো এটা ইনস্টল হয়ে গেলে এটাকে ওপেন করতে হবে। তো আমি ওপেন করতেছি। ওপেন করার পরে গেট স্টার্টেড। তো গেট স্টার্টে ক্লিক করার পরে দেখেন এখানে এনাবেল করার জন্য কিছু পারমিশন চাচ্ছে। তো এটাকে আমরা সিলেক্ট করব। প্রথমে আছে পারমিশনসে ক্লিক করার পরে অ্যালাউ দেন ভিডিওটা আমরা অ্যালাউ দেব। তারপরে অডিওটা আমরা অ্যালাউ দেব। সর্বশেষ হচ্ছে নোটিফিকেশন অ্যাক্সেস। তো এটাকেও আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যালাউ দেব। অ্যালাউ দেওয়ার পরে সেট অল সেটে ক্লিক করলাম। অল সেটে ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হবে। আপনি যে নাম্বারে আপনার যে ফোনে আর কি এটা সেট করবেন সেই ফোনের নাম্বার আর কি। তো আমি আমার কান্ট্রি কোড প্রথম সিলেক্ট করলাম। তারপরে আমি আমার নাম্বারটা দেব। দেন নেক্সটে আমি ক্লিক করব। দেন একটা কোড দিয়ে ভেরিফিকেশন করতে হবে। তো আমার কোডটা চলে এসছে। আমি কোড দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ দেওয়ার পরে আমার আইডিটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমি আমার ইচ্ছা মতন ভিডিও এখানে অ্যাড করব। আমি ইচ্ছা করলে পিকচার দিয়েও অ্যাড করতে পারি, বাট আমি এখান থেকে যে একটা ভিডিও নিলাম। তো আমি এখান থেকে এই ভিডিওটা নিলাম। নেওয়ার পরে ওকে ক্লিক করতে হবে। ওকে ক্লিক করার পরে এই যে মিউজিক আইকন এটাতে ক্লিক করব। দেন সেট হয়ে গেছে। এখন ট্রাই ইট। দেন আমার রিংটোনটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ইউজ করলেই এটা আমার রিংটোন হিসাবে সেট হয়ে গেছে। তো এখন আমাকে কেউ কল দিলে এটাই আমার রিংটোন বাজবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই নিচে কমেন্টসে জানাবেন, অ্যান্ড লাইক করবেন, অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন।